اے محمد بول ڈرا تیرے امت کو اگر آب کوثر کا پانی پینا ہے غوطہ لگانا ہے ڈبونا ہے اگر غسل کرنا ہے حسین بنانا ہے تو اس کو چاہیے اپنے رب کے نام پہ نماز پڑھے نماز سے نیم ڈر جار نماز نائی تار آب کوثر نائی ہے خالا روف لیا خالا کتر متو بوئی روئی بو جنت کو استھان پائت نا جائی ہوگ یہ گناگار جہنمی آب کوثر گوتا لگانے بادے سندر ہیا داڑی نائی مستائی خوب سندر ہے نا آور بادے جنت ہونا تارے خے آوار ماتائے ہونا ماتے ہونا تارے سینے ہونا یا مائی بو کوئی بو آبار ایکٹا بلڈنگ نا یا بار خاندی بو یا حنان یا منان نجینی من النار واللہ ہمارے آگن تاکی بچاؤ تو ہن رب العالم کو بندار کی دل کے خو سندر بنائی لام جنت جگا دلام تن گوری آس خینے تو ہن اللہ رے کوئی بو اللہ ایکٹا بلڈنگ ہو نا حدیث بار نبی جی فرمائیں اے ادنا گناہگار جہنمی مانوش یا حنان یا منان اللہ نام لوار خرونے اے جہنمی منوش رب العالمین دنیار مت دوش گن زمین جنتر مدے جگہ دی بھوک سبحان اللہ اللہ کے نبی نے فرمایا ارے مسلمانوں تم اگر رونے والا بن جاؤ اللہ کے نام لینے والا بن جاؤ پنجاب کے نماز پڑھنے والا بن جاؤ سود سے حرام سے بچنے والا بن جاؤ تو اللہ میاں کیا نہیں دے گا صحابہ کرام ابا یا رسول اللہ ایک جن گناگر پاپشت جہنمی رے دنیار مت دس گن جگہ جنی جنت دیتے ہارے ہمرا نیکامر کھولے تو اللہ دیباؤ دیبا تے اللہ جگہ خانو ہوئی با نبی جی جگائیشن صحابہ کرام لے تمہا تان ماتائے دورنی برینے دورنی اباق لگنی صحابہ کرام لے جیو یا رسول تا تو اباق نبی جو خوشن آدنا ایک چن جنتی منوشے دنیار مطا دوش چن جو دی جگہ دلائی تو ہرے آر نکر منوش فاسق تر نماز فرنے والا منوش قرآن حدیث کو اپنانے والا منوشے اللہ کیا نہیں دے گا خوشن ایٹا تو آتنا جنیش সূর্য কত বড় দেখা যায় কইছেন একটা প্লেট একটা ফুটবলের মতো তারকা কত বড় কইছেন আগ্নির সিটার মতো গামা ভুসির মতো নবী যখন তারকা কত বড় কইছেন সূর্যর থেকে দশ গুণ বড় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন লাকুম ফিহা মা তাশহি এই জান্নাতের মধ্যে যা কিছু চাইব এত দিমু এত দিমু এত দিমু নবী যখন কইছেন লা আইনুন রাত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতার আলা কলবে বশার না কিছু آگ نے دیکھا نہ کسی کان نے سنا نہ کسی کے دل میں ادریک ہوا ایسا جنت ایمانداروں کے لیے اللہ نے تیار کر رکھا ہے شرط یہ ہے آمنو وعملو صالحات فاسق تر نماز جدی پڑو مسلمان انشاءاللہ نماز پڑی مت انشاءاللہ ہمار دوستو خول بجو خول واس تو بہت لمبا خورا جائی بو دیر گھنٹار پرائے فونے دوی گھنٹا ہوئی گیسے حضور پاک صلی اللہ علیہ وسلم جو حدیث جی قرآن شبہ یاد فوڑی لام دارے دی جائتا مفال لام نا افتر آشام نے تین خطہ رکھ سی درست فوڑی لے او فضلت سبحان اللہ الحمدللہ لا الہ الا اللہ خوٹن نا شہد شہد آسے تو فوڑی باتا شبہ انشاءاللہ سبحان اللہ الحمدللہ لا الہ الا اللہ اے تین شبدو شخال ایک شبار بکال ایک شبار فوڑی لے نبی جو فرمائی سوئن تار گناہ ماف موربو جنت دیبا آر اللہ تارے زمانار ولی بنائی دیبا جمون متو گنج بش لہوری رحمت اللہ علی ایمار ولی بنائی سوئن مورا فکر ابر جتا خورسن سبحان اللہ توبہ استفار خلے جبنر گناہ ماخوری دین اللہ رخصے چاہی لے اللہ ماخوری دے مسلمان آمار خوشن ایمان اسلام پردہ شمپر کچھ مسلمان اور فردہ نائی آئیس کال خاصار تو نائی نائی اللہ خانی تو ماشاءاللہ دیکھا جائی تو بہ مسلمان دے ہوکا ہمار ماں بہنو خل ایک تو خیال خوربا حضور پاک صلی اللہ علیہ وسلم اور پیارا فوری لاتلی فاطمہ رضی اللہ تعالیٰ نہر ایک تا گھٹنا ماں فاطمہ رضی اللہ تعالیٰ نہر نبی جے کو پایا خورتا سفرو گلے دیکھا خورتا گوری آئی لے دیکھا خورتا ایک بار حضور پاک صلی اللہ علیہ وسلم سفر تگی گوری آئی لام فاطمہ رضی اللہ تعالیٰ نہار بڑی رشم نے کیا خویلا السلام علیکم فاطمہ السلام علیکم فاطمہ گروہ سنی السلام علیکم فاطمہ اپنار فری ہوگ اپنار بی بی ہوگ اپنار اولاد ہوگ اپنے سلام دیتا قرآن شفر حکوم حکوم حکوم
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ফরমায়েন আমি 9 বছর লুকাইয়াও চাইছি নবীজির সালাম দিতাম ওয়াল্লাহে ওয়াল্লাহে আল্লাহর কসম একদিন আমি পারছি না নবীজাকে আমার সালাম দিলাইতা নবীজির হাদিস সালাসাতুন জামিনুন আলাল্লাহ আমি প্রায় জায়গা কই তিন গুরু মানুষের জিম্মেদার ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন একটা হইমু লম্বা করতাম না আমার ওয়াশ শেষ হয়ে গেছে মান দাখালাল বাইতা ফাসাল্লামাহু ফাহুয়া জামিনুন আলাল্লাহ যে মুসলমান গরো ঢুকবো আর কইবো আসসালামু আলাইকুম এই বাড়ির সকল মানুষের 24 ঘন্টার ডাইরেক্ট জিম্মেদার আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাহ করোনায় হইতো না প্যারালাইসে হইতো না ডায়াবেটিসে হইতো না অ্যাক্সিডেন্ট হইতো না সুর ডাকাই থামাইতো না জিন বুত ফেরত কিচ্ছু আমাইতো না আল্লাহ জিম্মা আমল আছেনি আমদার হরমুত ইনশাআল্লাহ এখন যদি আমার ওয়াজ শুনিয়া এই সভা থেকে একজন শাদিসুদা ভাই যদি কইন বলে হুজুর এই ওয়াজটা বাড়িত নিমু আজ থেকে ঘর সালাম দেমু নবীজির হাদিস কোরআন শরীফের ওয়াদার গরো ঢুকলে সালাম দিতা যে কোনো মানুষ হোক কেউ তাকলে না আপনি তালা খুললে আপনি কইতা আসসালামু আলাইকুম ইনো ফরিস্তা আছেন ওয়াজ শুনিয়া বাড়িত গেলাই রাই এসাবাদে দরজা যদি বন্ধ থাকে ডাক দিলায় বউ আইয়া যদি দরজা খুলি দেয় আর এই হদিসের উপরে যদি আপনি আমল করেন আসসালামু আলাইকুম কই নিজের বেঠিরে মা যদি গরো তখন যদি মায় শুনেন বলে আমার হুয়ায় তার বউরে সালাম দেয় কিতাব হইবা কই ভাই আল্লাহ আমার হুয়া এত নষ্ট হইল আজ গিয়া তার বউরে সালাম দে মুড়ি দিয়েছে কইবা রানি আমদার সমাজ এত তলে গেছে নবীদের হাদিস কোরআন শরীফের ওয়াদার গরো ঢুকতে সালাম দিতা কেউ তাকলে না একলা হইলেও বউ পাইলেও বউরে সালাম দিতা আজ হাদিস আমল করিয়া নিজের বউরে সালাম দিলে মায় ঘর থেকে আজ বার করে আমার ফুয়া এত বেহায়া বেশরম বউরে সালাম দে বউর মুড়ি দেখিছে ঘর থেকে আইব শুরু সমাজ খানো গেছে ওয়াজ দিকে তা করতায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নারে নবী যে দেখবার লাগি ঘর ঢুকতে সময় কইলা আসসালামু আলাইকুম কোরআন শিবর ওয়াদার দরজাবাই সামনে দিয়া আপনি মানুষ ডাকি তারা থামতে না ফুব দরজা যদি ফুবে দি থাকে তা আপনি ফুবে দি ফিরিয়া সালাম দিতা কেউ যদি পর্দা ঠাঙ্গাইল আছে যদি পর্দা হরাইয়া গরম মানুষ আসন্ন হয়ে জানতে নবীজির হাদিস চোখ খুলি লিতা শেফ দিতা মুখ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নার জবাব নাই নবীজি রোয়ানা ফাতেমা করতে হন আব্বা আপনি যাইবা না আপনারে দেখলে আমার পেট ভরে যায় আব্বা আপনার যেভাবে আমার লগে দেখার ইচ্ছা আমি ফাতেমা ও তোমার দেখার ইচ্ছা আব্বা আপনার সালাম আমি তিনবার শুনছি জবাব দিছি আব্বা শুনিয়া যাইন আমি আপনার ফাতেমা তিন দিন থেকে উপাস ফেটর বুকর কারণে আব্বা জান আমার আওয়াজ পুষ্ট হয়ে গেছে আওয়াজ ছোট হয়ে গেছে আব্বা জান আপনি ফিরিয়ান ঘুরিয়া যাইবা না আপনারে দেখলে আমার ফেট ভরে যাইব আব্বা কিন্তু আমার আওয়াজ ছোট হয়ে গেছে আব্বা আপনার চেহারা দেখলে আমার ফেট ভরে যাইব আপনার দেখার ইচ্ছা কিন্তু আব্বা জান আমার মাথার মধ্যে যে খাপড় আছে এটা পারা আব্বা জান আপনার সামনে বাড়াইতে পারে না ও আব্বা আপনার দেখার আমার বড় ইচ্ছা আব্বা জান আপনার মাথার রুমাল আমার এটাইয়া দেন আপনার রুমাল আমার মাথার দিয়া পর্দা করিয়া আপনার সামনে যেন আমি বাড়াইতে পারে হুজুরে পা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খান্দে খান্দে কইলা ফাতেমা শুনো আমি ওই 4 দিন থেকে উপাস ফাতেমা আমার একটা খাওয়া নাই তোমারে আমি দিতাম খাওয়ানির মতো কোনো কিছু আমার কাছে নাই ফাতেমা তুমি 3 দিন থেকে উপাস আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ 4 দিন থেকে উপাস হুজুরে পা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খান্দে খান্দে মাথার থেকে রুমাল খুলিয়া বলিয়া ঘরের ভিতরে ইট্টা মারি দিলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায় হুজুরে পা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মাথার রুমাল খুলিয়া মাথার মধ্যে দিয়া হুজুরে পা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সামনে আয়া সাক্ষাৎ করছেন ওকে সুবহানাল্লাহ পর্দা কিসকো কহতে হে আয় আমার মা বোন কল আমার কাপড় আছে কিন্তু কোনো অভাব নাই কাপড়ের এর বাদেও আমার পর্দা নাই হুজুরে পা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় কিভাবে তান ফড়িন তরে বিয়া দিলা আয় মুসা
মুসলমানের বিয়া বাড়ি হয়ে গেছে সিনেমা হল আমরার খাসার তো বেশ মাশাআল্লাহ আল্লাহ কান্দের অতখানাইন হইতো না আমার দুস্ত কল বুজুর কল হুজুরে পা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনার সাথে কিভাবে দিছেন শুনো মুসলমান হুজুরে পা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম حضرت عبد الرحمن بن عوف رضي الله تعالى عنه قال حضور আপনার ফড়ে উপযুক্ত আমিও বিয়ার উপযুক্ত আমারে দেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জবাব দিল না আবার মসজিদে নবীর কইনে ও সাহাবায়ে কেরাম আমার ফড়ে বিয়ার লাখ হযরত আলী তুমি যদি চাও তোমারে দিতাম আলী এখন হুজুর আমার তো বাড়ি ঘর নাই কিছু নাই আপনি আমার আপনার ফড়ে আমারে কিলা দিবা নবী যখন আলী তুমি যদি রাজি হতে আমি দেমো হুজুর তুমি কি কোন আমি আবু দরদা রাজি আছে বাফে যদি রাজি হয়ে যাইতে আমার লগে দিলেইতা সাহাবী হইলা বলে সাহাব মসজিদে নববীতে একজন সাহাবী বয়াত নাম আবু দরদা অমুক গোষ্ঠীর মানুষ আপনার ফুড়ি বিয়ার লাগ তান বড় ফসল আপনি যদি সাইনতে তান লগে দিতা ই সাহাবী এখন বলে সাহাবী আবু দরদারে তুমি বালা করেছেন তোমারে কিন্তু চিনি তোমার বাড়ি আল্লাহ খান্দি তবে তুমি রাজি হইলে আমার ফুড়ি তোমালে দিলেইতাম এখন জয় দিলাম কামাল বিয়া হড়াই দিছে আবু দরদা মসজিদ বার সাইত্রা সাহেব কইন ভাই তোমার বিয়ার মতো আমি গেছলা আমারে দিলেইছ না আমি বিয়া তুমি বেজার হইন এন কইন আলহামদুলিল্লাহ আপনার লগে আল্লাহর কবুল করছ না আমার কোন আমরা কিতা ফেলাম নি কিতা আমার নির ভুয়া আমি তোর বিয়ার মত দিলাম তুন বিয়া করিলেছ তুন বিয়া কইবা না নি বান্দিয়া তো কইম সাহাবায়ে কেরামর মহল এত পরিবেশ এত সুন্দর আছে নবীজি হযরত আলী সাহাবায়ে বসছিলেন বহুত বইয়া আইয়া ও বারিন্দারে বইছেন খান্দন আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা না ঘর ফাতেমার ডাকেন ফাতেমা একবার তা আমি তোমার বিয়া ঠিক করে আইছি আলীর লগে মা তুমি কে রাসে ফাতেমা কোন আব্বা জান আপনি রাশি আল্লাহ রাশি আমার কোনো দ্বিধা নাই আমি রাশি আব্বা জান অভিযোগ কইন তাইলে আমি রাশি বিয়া দে বিয়া হড়াই দিলা আবার এসাবাদে আবার আলীর কোলে আলে তুমি বাড়ে তাকিও এসাবাদে আমার ফুড়িরে তোমার গরু আমি নিয়া দেম ও মুসলমান শোনো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর আইলা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর উম্মে সালমা ফাতেমার বিয়া পড়াই দিলেইছে নয়া কাপড় তাহলে ফাতেমারে পিন্দাও আলীর বাড়ি নিয়া দিতাম হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা বহুত দের পর্যন্ত বারইয়া আইনাম নবী দেখেন উম্মে সালমা নয়া কাপড় তালে ফাতেমারে পিন্দাও নয়া কাপড় লাগাইয়া দাও আমি আলীর ঘর নিয়া দে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা নো মুসলমান শোনো এটা ফুন্না দু পাটা এখন ওজোর আমার কাপড় ফিন্ন যেটা দুই নম্বর আর কাপড় নাই ঘর এক টুকরা কাপড় আছে দু পাট্টা আর দ্বিতীয় কোনো খাফড় নাই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলিয়ে দেখুন উম্মে সালমা শোনো এই খাফড় তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নারমা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা নার দোপাট্টা তাও কয়া জায়গার পারা নবীজি খান্দে খান্দে কইন ফাতেমা আমার দার ও মা ফাতেমা তোমারে এক টাকা দিয়ে আমি কাপড় দিতে পারছি না তুমি এই পাড়া কাপড়টা লাগাও খাদিজাতুল কুবরা তোমার মার দোপাট্টা তুমি রাশিও কেয়ামতর দিন আল্লাহ তোমারে হল্লা ফিন্দাইবা ও কাপড়টা লাগাও আমি তোমারে নিয়ে দে ও মুসলমান শোনো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামায় ফাতেমা রাদিয়াল্লাহু
তাআলা নারে ওয়াসিয়ত নসিহত করলাম মা আমার দুই কথা তুমি স্বামীর বাড়ি যাইবা আলেরে কোনদিন ডিমান্ড করে না মাছ আনা লাগবো মাংস আনা লাগবো হাড়ি আনা লাগবো দুই নম্বর আলীর লগে কোনদিন ঝগড়া করিও না ও ফাতেমা তুমি যদি আমার আলীরে কোনদিন যদি কটাক্ষ করো ঝগড়া করো কোন জিনিস যদি ডিমান্ড করো তুমি যদি বেজার হই আমার বাড়ি তাও আমি তোমারে গ্রহণ করতাম না আলী যদি তোমার উপরে বেজার হই যায় অবস্থা যদি তোমার মত হই যায় আমি তোমার জনজার নমাজ পড়াইতাম না ফাতেমা শোনো এই অবস্থা যদি আমার মত হই যায় ফাতেমা তুমি আমার চেহারা দেখিও না ও মুসলমান আমরার সমাজ যদি এইভাবে বাফে যদি নিজের ফুড়িরে ওসিয়ত নসিহত করি কোনদিন বিয়া ভাঙার মাত হইব নি কোনদিন ঝগড়া হইব নি বিচার হইব নি কেস মামলা হইব নি মুসলমান আমরার সমাজ ইসলাম থেকে বহুত দূর বহুত দূর হেমন্ত দূর মুসলমান আমি পয়লা মিশাল দিছি শিখ বেটাই হইল মৌলানা আপ লোক ভি তো শিরিক করতে হে আল্লাহ কে সাথ আকবর কে নাম লেতে হো আল্লাহু আকবর কহতে হো আমরা মুসলমান হইয়া না জানি আমরা এখনো বই রইছি যার কারণে গায়র রাজ জানতে আমরার দুশ্মনী করতেছে মুসলমান লইয়া ইসলাম লইয়া মসজিদ লইয়া কোরআন শরীফ লইয়া বিয়া লইয়া এই সমস্যা খেনে হামনে মুসলমান ইসলাম কো ছোড় দিয়া হামনে কোরআন কো ছোড় দিয়া হামনে ইসলাম কো ছোড় দিয়া নবী কে আখলাক কো ছোড় দিয়া আল্লাহ নারাজ হো গয়ে হাদিস মে আল্লাহ ফরমাতে হে নবী জে ফরমায়েন ইসমাউ ইসমাউ লাকুম আও আল্লাহ কে বন্দো তুম আপনে রব কি বাত মান লো তোমারি বাত মানে যায়েগি তোমরা আল্লাহর কথা মানি লাও আল্লাহ তোমরা কথা মানবা আমরা আল্লাহর কথা কতখান মানলাম নমাজ নাই রোজা নাই সুদ খাই ফর্দা নাই হিংসা করি চুগলি করি আইল টালাই মুসলমান এর মতো আমরার ইমান আর এই অবস্থা যদি আমরার মত হই জাহান্নাম ছাড়া আমরার কোনো উপায় নাই হ্যাঁ আল্লাহ যদি মায়ার দয়া করেন ইনশাআল্লাহ আল্লাহ মাফ দিবা এক কথা হইয়া শেষ আমার মুসলমান হুজুরে পা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সারা জিন্দেগি নাফরমানি করেছেন ঈমান আনার বাদে যেভাবে নবী কইছেন ঠিক এইভাবে আমল করেছেন আল্লাহ রাব্বুল আলামিনে তারার জিন্দেগির গুনারে মিঠাইয়া রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু আল্লাহ রাব্বুল আলামিনে দুনিয়া তারারে সার্টিফিকেট দিলেছেন দুনিয়াত এরা জান্নাতি আমরা যদি ইনশাআল্লাহ টুকটাক আমরার কিছু গুণ হয়ে গেছে এই গুনাহ যদি আমরা আল্লাহর কাছে মাগফিরাত চাইলাই আল্লাহ রাব্বুল আলামিনে আমদারে নিশ্চয় নিশ্চয় আল্লাহ মাফ দিবা তওবা ইস্তেগফার করা লাগবো তওবা করনে ওয়ালা আল্লাহ রাব্বুল আলামিন কো মাহবুব তরিন হ্যায় ইনশাআল্লাহ যাবা আমার দোস্ত হল বুজুর্গ হল হুজুরে পা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ঈমান ইসলাম আমরার দুর্বল হয়ে গেছে কমজোর হয়ে গেছে আমরা ইসলাম রে আল ঈমান ইয়াসিদ ও ইয়ানকুসু ঈমান ঘটতা ভি হে ঈমান ভরতা ভি হে ঈমান বাড়ে ঈমান কমে ঈমান বাড়াইবার আলা আতিয়া রইল গিয়া আমরা আল্লাহ আল্লাহ বেশি করতাম তওবা ইস্তেগফার করতাম হুজুরে পা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আখলাক কিরদার ব্যবহার কল ফেল যেভাবে আসিল এইভাবে যদি আমরা আমল করি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনে মাফ দিলেইবা আমার পীর ও মুর্শিদ জুলফিকার আলী নকশবন্দি বড় আল্লাহর ওয়ালি এই জমানার দর্শন বড় বড় ওলির লগে একজন আল্লাহর ওয়ালি জুলফিকার আলী এন কেরেশমা লাগিয়া ফেটো আত দিয়ে আল্লাহ আল্লাহ করলে কলব জারি হয়ে যায় 10.5 লক্ষ গায়ের কালমা পড়নেওয়ালা জুলফিকার আলী নকশবন্দি একটা নুসখা লেখছেন আমরা শুধরাইবার লাগি আমার বিবি বাল বাচ্চা পরিবার পরিজন সকল নমাজি দিনদার বনবার লাগি কোরআন শব আয়াত দিয়ে তাই তফসির করছেন আয়াত আনছেন ওয়া ইবাদুর রহমান আল্লাযিনা ইয়ামশুনা আলাল আরযি হাওনা ওয়া ইযা খাতাবাহুম الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب
عذاب جهنم ان عذابها كان غراما قران شو الله فرمائن جي مسلمانر ستا گنے گنانیت ہوئے قیامت اور دن حشر ماتھو اللہ رب العالمین اشتا پروگرام خوربا سٹیج خوربا شبا خوربا اے شبار مجھے سٹیج اور مجھے اللہ جگہ دیبا دعوت خوربا انبائٹ خوربا سبحان اللہ شہدین اللہ رب العالمین دنیا ستا گن جرا روئی بو اللہ تان حشر اور ماتھو اکتا شبا ٹنگئی با জাগার নাম লোক ময়দানে মসজিদ কিবা তো মাদারুল হাম প্রশংসনীয় জায়গা এনো আল্লাহ সভাপতি ডাইনে নবীজি বামে হযরতে দাউদ আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বইবা আর যারা দুনিয়ার মধ্যে সাতটা আমল করব এরারে আল্লাহর সামনে বইবা এরারে সোনার কুরসি দইব জাস্টিস তাকি উসমান হিসাবে লেখইন এই সিয়ার এই সোনার কুরসি হইব কইছেন আসমান জমিন যতখানাই উসা অতখানাই উসা শেয়ার দই সাহাবায়ে কেরাম যখন হুজুর ই শেয়ার আমরা কিলা উঠিমু নবী যখন তুমি যখন দারো যাইবাই এর এই শেয়ারটা লিফট লেখান অটোমেটিক আপনারা দারো আইব যেই আপনি বই যাইবা শেয়ারটা এমন উসা হয়ে যাব আসমান জমিন যতখানাই উসা আল্লাহর স্টেজ কতখানের উস হইব আল্লাহর আমনা সামনা দেখাইব এই ওয়াজ আমি অন্যদিন করবো ষাটটা গুণে গুণান্বিত দ্বারা এই প্রোগ্রামও আল্লাহ রাব্বুল আলমিনে ইনভাইট দিবা এরা ইন দাওয়াত পাইবা এরা সোনার শেয়ার আল্লাহ দেব এই ষাটটা গুণ থাকি দুইটা গুণ তাক জুলফিকার আলী নকশবন্দিয়া লেখছেন এই দুই গুণে গুণান্বিত হইলে একজনও পরিবারও বেইমান বেনমাজি তাক্ত পারত না একজনও আল্লাহর ওলি না ইয়া জমিনও তাক্ত পারত না সব আল্লাহর ওলি বলব ওলি দুইটা একটা লেগে আম্মা একটা লেগে খাসা খাসা মানে সবে চিনেন আম্মা লেগে হকলে চিনেন না কিন্তু আল্লাহর কাছে ওলি মুসলমান মর্তে মমিন সব ওয়ালায়তে খাসা আম্মা আল্লাহর ওলি জুলফিকার সাহেব দুই এই কুরআন শরীফের ষাটটা গুণ থেকে দুইটা কইছেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা যারা রাতে উঠিয়া আল্লাহর কাছে কান্দে বকিলা তাইন মিশাল দিছেন যে মুসলমান তার পরিবারের গার্জেন মুরব্বি মানুষ রাত্রে তাহাজ্জুদের সময় উঠিব আর তাহাজ্জুদের নামাজ সাইরাকাত আদায় করব তার খানে যত খানাই হনে আল্লাহর ইসমে যাদরা জপিব আল্লাহ সবে আল্লাহ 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 এমন জফা জফিত আল্লাহ আমারে দেখতা আল্লাহ আমার গুনা মাফ করে দিতরা আল্লাহর রহমত আমার উপরে নাসিল আল্লাহ আমার ডাইনে বামে আছে আমার রব্বুল আলামিনে আমার গুনা মাফ করে দিবা খান্দা সরে চকুর ফানে ফেলায় যখন ভরিব আল্লাহ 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 যতক্ষণ পর্যন্ত চকুর ফানি আয় না কইব আল্লাহ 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 কিতাব একটা জুলফিকার সাহেবে যখন মাজিনে আল্লাহ আজান দিব আল্লাহ আকবার আসসালাতু খাইরুম মিনান নাম আপনি দুইয়া তলিয়া দোয়া করবা খান দেবা বাড়ির সবর নাম ধরে ধরে খান দেবা আল্লাহ নমাজে বানাও দোয়া শেষ করি আপনার পরিবারে কইবা আমার বিবি মসজিদ আজান হয়ে গেছে ওঠ ফুড়িরে ডাকিবা ফুয়ারে ডাকিবা বাবা মসজিদ যাই জুলফিকার আলী নাশবন্দি আমার বরকাত মোলা আলী আল্লাহর কসম 40 দিন আপনি আমল করো মুরব্বী সাহেব আপনার বাড়ির মধ্যে তাহাজ্জুদের সময় উঠিয়া
ইসরাইলি এইভাবে জিকির করো যেলা আপনার বাড়ির মানুষে হনয়েন আপনি দিন দুই দিন পাঁচ দিন দশ দিন চল্লিশ দিন যদি করেন জুলফিকার সবে কিতাব লেখন আল্লাহে আল্লাহে চল্লিশ দিন যাইত না আপনি চালাইবা আপনার বিবি অটোমেটিক উঠে যাইব ফুয়ার বউ অটোমেটিক উঠে যাইব আপনার ফুড়ি অটোমেটিক উঠে যাইব আপনার ফুয়া অটোমেটিক মসজিদ যাইব ডাকিব বাবা চল ফুয়াই কব আব্বা আমি আইয়া রুজু করে লেসে যা আপনি যখন চল্লিশ দিন আমল করবা মুসলমান আপনি নমাজ পড়ি আইবা তসবিহাত লইয়া সা দেখবা আপনার সামনে হাজির ফর্ব দেখবা উঠান ঝাড়ু দিয়া হারছে আপনার দিল খুশি কুরআন শিব আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলু ربنا اصرف عنا عذاب جهنم ان عذابها كان غراما رب العالمين